গাইস আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো গাইস আজকে আমরা রান্না করবো হচ্ছে কাঁকরোল ভাজি। তার জন্য আমরা প্রথমে কাঁকরোল নিয়ে নিলাম, পরে যে সাথে একটা আলু অ্যাড করেছি ছোট। পরে যে কাঁকরোলগুলো ধুয়ে সুন্দর মতো একটু স্লাইতে হয়, ওইটা এমনি আপনারা করতে পারেন। পরে গোল গোল করে চিকন চিকন করে গোল গোল করে চিকন চিকন করে কাইটটা পরে হচ্ছে এটা একদম পোলতে হইব সুন্দর কইরা। পরে হচ্ছে ওইটা পলা শেষ, ওইটা ধোয়া শেষ, ওইটা আর দেখাইলাম না। পরে হচ্ছে কড়াই বসাইলাম, কড়াই গরম হইলে আমরা তেল দিয়ে লইলাম লোমো, মানে আজকে কেলে যেন কত আটকে যেতেছে। পরে গাইস এই যে পেঁয়াজ আর মরিচ লইলাম, কতটি মরিচ রেখে দিছে আর 2টা মরিচ খালি এখন এমনি দিমু। পরে যে তেলা গরম হয়ে গেলে পেঁয়াজ মিচ দিয়ে লমু, পরে পেঁয়াজ মিচটা লাল লাল করতে হইব। আমরা আজকে ভাজিটা করবো চিংড়ি মাছ দিয়ে। সাদা ভাজি আমি কখনো খাই নাই, আমি জানি না। চিংড়ি মাছ দেখাইছি। এই কাঁকরোল ভাজি আমার মজা লাগে, তরকারি মজা লাগে না, এলা ভাজি রেসিপিটাই দিলাম। পরে যে এটাও ধোয়া শেষ, আমি আপনাকে দেখাইতেছি। দেখেন কত জুড়ি জুড়ি করে আমার মায়ে বলতে পারে, আল্লাহ রে। পরে হচ্ছে আপনারা না পারলে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, কোনো সমস্যা নেই। পরে হচ্ছে এটার মধ্যে এখন একটু রসুন আর একটু আদা দিমু, কারণ চিংড়ি মাছ দিমু এর লেগা। রসুন একটু বেশি, আদা একদম অল্প। পরে এই যে আদা রসুনটা আরও সুন্দর করে আর কি তেল মিশাইলাম, দেন ব্যাড স্মেলটা জায়গা। পরে হচ্ছে একটু রসুন দুঃখিত, একটু হলুদ, একটু মরিচ, একদম অল্প মরিচ দিবেন, আর একটু দইনা গুঁড়া। পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার কষাইতেছে সুন্দর কইরা। পরে এই যে এটা তেল উঠতে গেলে আমরা আর কি চিংড়ি মাছটা দিয়ে লমু। এই যে আমরা এখন চিংড়ি মাছটা দিয়ে এলাম, চিংড়ি মাছটারে একটু পানি দেওয়া কষায় এলোমু, তাই লইব আর কি। আমরা একটু ডাইকা দিছিলাম আমি পাকনামি কইরা, যাই হোক আপনার ডাকলে না ডাকলে নাই, কোনো দরকার নেই। পরে যে চিংড়ি মাছটারা একটু পানি দিয়ে আর কি কষায় এলোমু। আপনারা অবশ্যই রেসিপিটা খাইবেন, আমার তো বহুত মজা লাগে, মনে করেন অনেক ভালোই লাগে। কিন্তু কাঁকরোল আমি এমনি খাই নাই, বাজিরেই খেলি খাই আর কি। পরে হচ্ছে এই যে এই পর্যায়ে ইয়াটাও শেষ, মাছটাও কষানি শেষ। পরে আমরা আর কি ভাজিটা দিয়ে দেবো। ভাজিটা দিয়ে নাইরা চেয়েরা আমরা ডাইকা দিব। এটা কিন্তু ডাকতে হইব সুন্দর করে, মশলা লগে মিশে আর কি রাখতে হইবে। এটার মধ্যে কোনো পানি দেওয়া যাইব না, যে কষানির যে পানি, পরে ভাজির তো একটু পানি ছাড়বো, ওই পানি মিললে এটা হইতে হইব। পরে যে দেখতে পারতেছেন ভাজি আমরা কিন্তু ডাইকা দিছি গাইছি, এটা 5 মিনিটের বেশি। পরে যে এটা সিদ্ধ হয়ে গেলে আপনি তো বুঝবেন, এই যে এমন কালার আইব, সিদ্ধ হইলে সিদ্ধ হয়ে গেলে আর কি যে পানিটা থাকবো এটা শুকাইবেন। শুকানোর পরে ওই যে আমি একটা দিয়া দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কি নাকি। পরে যে এই পর্যায়ে কি পানিটা থাকতে থাকতে আপনারা কাঁচামরিচটা একটু ফাড়বেন, মুহের রান্দা ফাইরা পরে দিয়া লইবেন, তাই লইব। পরে এই কাঁচামরিচটা আপনারা বাদ দিয়েও খাইতে পারবেন, এই ভাজিটা আপনারা রুটি দিয়েও খাইতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটাও তো মারাত্মক হয়েছে গাইস, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর অনেক মজা হয়েছে, কালারটাও মজা হয়েছে, তো বাসায় বানায় খাইতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।